আমরা সবাই মোবাইলে বিভিন্ন ধরনের রিংটোন ব্যবহার করি। আপনি কি জানেন নিজের নামেও রিংটোন ব্যবহার করা যায়? আপনার মোবাইলে কল আসলে আপনার নামে রিংটোন বাজবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সৌরভ, আপনারা দেখছেন সৌরভ টেক। ভিউয়ার্স, এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা আপনাদের নাম দিয়ে রিংটোন তৈরি করবেন। তো এই জন্য আপনারা আপনাদের মোবাইলে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর ক্রোম ব্রাউজারে যে সার্চ অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে আপনারা লিখবেন এফডিএমআর লেখার পর সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে কয়েকটা ওয়েবসাইট চলে আসবে। আসার পর আপনারা এখান থেকে এই ওয়েবসাইটে একটা ক্লিক করবেন। এই ওয়েবসাইটে ঢোকার পর আপনারা দেখতে পারবেন উপরে একটা সার্চ অপশন, এখানে আপনারা একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনারা যে নামের রিংটোন বানাবেন সেই নামটা এখানে লিখবেন, ইংরেজিতে লিখবেন। যে নামের রিংটোন বানাতে চান সেই নামটি এখানে ইংরেজিতে লিখবেন। আমি এখানে নামটি লিখতেছি। লেখার পর আপনি এখানে সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে কয়েকটা রিংটোন চলে আসবে। এখন আপনারা এখান থেকে যে কোনো একটা রিংটোন সিলেক্ট করতে পারবেন। আমি এখান থেকে একটা রিংটোন সিলেক্ট করলাম। করার পর আপনারা নিচে চলে যাবেন। একদম নিচে গেলে এখানে দেখতে পারবেন ডাউনলোড নামে একটা অপশন, এখানে আপনারা ডাউনলোড অপশনে ক্লিক করবেন উপরে। তারপর এখানে আপনারা আপনাদের যে রিংটোনটা তৈরি করেছেন সেটা একটু যাচাই করে দেখতে পারবেন। এখন রিংটোনটি ডাউনলোড দেওয়ার জন্য আপনি উপরে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে আপনারা এখান থেকে রিংটোনটি ডাউনলোড দিয়ে নেবেন। আমি এখান থেকে রিংটোনটি ডাউনলোড দিয়ে নিছি। নেওয়ার পর এখান থেকে আপনারা বের হয়ে যাবেন। তারপর এখান থেকে আপনারা আপনাদের ফোনে যে সেটিং অপশনটি আছে সেটিং অপশনে চলে যাবেন। সেটিং অপশনে যাওয়ার পর এখান থেকে আপনারা সাউন্ড অপশনে ক্লিক করবেন। সাউন্ড অপশনে ক্লিক করার পর এখান থেকে সাউন্ড অপশনে ক্লিক করবেন। সাউন্ড অপশনে ক্লিক করার পর রিংটোন অপশনটি দেখতে পাচ্ছেন উপরে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরে যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ফাইল ম্যানেজারে ক্লিক করবেন। ফাইল ম্যানেজারে ক্লিক করার পর আপনাদের সামনে আপনারা ইতিমধ্যে যে রিংটোনটি ডাউনলোড দিয়েছেন সেই রিংটোনটি চলে আসবে। আসার পর এটা সিলেক্ট করে এখানে টিক মারেতে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা অপশন আসবে। আসার পর এখান থেকে আপনারা যে রিংটোনটি সিলেক্ট করছেন সেটাকে আবার এখান থেকে অ্যাপ্লাই অপশনে ক্লিক করে দিবেন। এখান থেকে অ্যাপ্লাই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা 1 সিম 2 সিম সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর এখান থেকে আপনারা ব্যাক হয়ে বের হয়ে যাবেন। রিংটোনটি সিলেক্ট করা হয়ে গেছে। এক এক ফোনে এক এক সিস্টেমের রিংটোন সিলেক্ট করা হয়, আপনারা যার যার মতো সিলেক্ট করে নেবেন। এখন আমি অপর একটা মোবাইল থেকে এই মোবাইলে একটা কল দিয়ে দেখাবো যে রিংটোনটি ঠিক মতো কাজ করছে কি না। তো আমি এখন একটা কল দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা আমার সাথে থাকুন। আপনারা দেখতে পারলেন যে খুব সুন্দরভাবে রিংটোনটি কাজ করছে। তো বন্ধুরা, আপনারা চাইলে খুব সহজে এইভাবে আপনাদের নাম দিয়ে রিংটোন তৈরি করতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন।